মুরগির খামার, চিকেন ফার্ম। পোলট্রি ফার্মিং একটি লাভজনক ব্যবসা হলেও এটি একটি পরিশ্রম সাপেক্ষ জব। বড় বড় খামারগুলো উৎপাদন খরচ এবং পরিশ্রম কমানোর জন্য ব্যয়বহুল অটোমেটিক ফিডিং সিস্টেম ব্যবহার করে, যা প্রাথমিক ইনস্টলেশন কস্ট খুবই হাই। বাংলাদেশের গরিব খামারের পক্ষে তা বহন করা সম্ভব না। কিন্তু স্বয়ংক্রিয় ফিডিং মেশিন, ইলেকট্রিক ফিডার যদি ট্রলি সিস্টেমের হয়, সেক্ষেত্রে আপনি একটি স্বয়ংক্রিয় ফিডার মেশিন এর মাধ্যমে আপনি আপনার খামারে খুব সহজেই মুরগিকে ফিড সরবরাহ করতে পারবেন। এতে আপনার পরিশ্রম, সময় এবং অর্থ হয়ে যাবে। আপনার খামারকে লাভজনক করতে সহায়তা করবে। একটি ট্রলি সিস্টেমের স্বয়ংক্রিয় ফিডিং মেশিন একটি খামারের জন্য খুব গুরুত্বপূর্ণ। চিত্র দেখতে পাচ্ছেন যে খামারি ট্রলি সিস্টেমের স্বয়ংক্রিয় ফিডিং মেশিনটি নিজ হাতে চালনা করতেছে এবং মেশিন হতে অটোমেটিক্যালি খাবার তার পিরামিড সিস্টেমের যে পোলট্রি শেড আছে সেটে সমভাবে খাবার বিতরণ হচ্ছে। এতে আপনার ম্যানুয়ালি হাতে খাবার দেওয়ার যে পরিশ্রম, সেই পরিশ্রম অনেক কমবে। আপনার খামারটি একটি লাভজনক খামারে পরিণত হবে। এতে আপনার অর্থ, সময় এবং শ্রম বাঁচাবে এবং আপনার খামারকে লাভজনক করতে সহায়তা করবে। এখানে আপনি খাবার দিবেন এবং পরবর্তীতে মোটরের মাধ্যমে ভ্যাকুয়াম পাম্প সিস্টেমে খাবারটি আপনার মুরগির যে খাবার ট্রে আছে সেখানে সরবরাহ হবে। এটি যারা ব্যয়বহুল অত্যাধুনিক ফিডিং সিস্টেম ইনস্টল করার সামর্থ্য নাই, তারা এ ধরনের ট্রলি সিস্টেমের একটি স্বয়ংক্রিয় ইলেকট্রিক ফিডিং সিস্টেম তৈরি করে নিতে পারেন, যা আপনার খামারকে আরও লাভজনক করে তুলবে। আসসালামু আলাইকুম।